এক বনে ছিল এক সুন্দরী পাখি। সে অন্য কোনো পাখির সাথে কথা বলতো না, কারণ সে অনেক সুন্দর ছিল বলে। একদিন বনের পাশ দিয়ে উড়ে যাচ্ছিল, হঠাৎ দুটো কাকের সাথে তার দেখা হয়ে যায়। তখন কাক তাকে বলে, ও সুন্দরী পাখি, তুমি আমাদের সাথে কথা বলো না কেন? তোমরা তো দেখতে কালো, তাই তোমাদের সাথে আমি কথা বলি না। কারণ তোমাদের সাথে কথা বললে আমিও কালো হয়ে যেতে পারি, এই জন্য তোমাদের সাথে কথা বলি না। তোমার এই অহংকারের জন্য তোমাকে একদিন পস্তাইতে হবে, দেখিও। আচ্ছা, দেখা যাবে, যখন পস্তাবো তখন দেখা যাবে। এই বলে পাখিটা সেখান থেকে উড়ে চলে। এই অহংকারী পাখিটি বনের গাছে দুটি ডিম পেড়েছিল। সে এসে দেখে তার ডিম সর্প নিয়ে যাচ্ছে। আমার ডিম দিয়ে যাও, নিয়ে যাও না, আমার ডিম দিয়ে যাও তুমি, প্লিজ আমার ডিমটা দিয়ে যাও। প্লিজ সর্প ভাই, আমার ডিমটা দিয়ে দাও, প্লিজ দিয়ে যাও না আমার ডিমটা, আমার ডিমটা দিয়ে যাও ভাই, প্লিজ। সর্প ডিম নিয়ে যাওয়ার সময় কাক দুটির সাথে দেখা হয়। তখন কাক দুটি তাকে বলে, কি সর্প ভাই, ডিম পেলে কোথায় শুনি? ওই জঙ্গলে গাছের কুটির থেকে পেলাম। ওইটা আমার ডিম, ওই আমার ডিম সর্প নিয়ে এসেছে, ওটা আমার ডিম। সর্প ভাই, ওর ডিমটা দিয়ে দাও। ঠিক আছে, তোমরা বললে বলে ডিমটা ওকে দিয়ে দিলাম, কারণ তোমরা আমার উপকার করছিলে। ধন্যবাদ বন্ধু তোমাদেরকে। আমি আমার ভুল বুঝতে পারছি, তো আসলে আমি ক্ষমা চাচ্ছি তোমাদের কাছে, আমাকে মাফ করে দিও। ঠিক আছে, এরকম ভুল আর কখনো করো না।